কেমন আছো তোমরা? আজকের এই ভিডিওতে আমরা আরেকটা ব্লেন্ডিং রুল দেখব। সেটা হলো ডাবল লেটার বা টু লেটার্স ব্লেন্ডিং। ওকে, টু লেটার্স আমরা কমনলি আমাদের পড়ার মধ্যে পেয়ে থাকি। এই ওয়ার্ডগুলোতে একটা লেটার দুবার ইউজ হয়, টু টাইমস ইউজ হয়, কিন্তু সেটার সাউন্ড একটাই হবে। তো বাচ্চারা ইনফ্যাক্ট বড়রাও এর প্রোনাউন্সিয়েশনে প্রায় মিস্টেক করে থাকে। মিন্স অনেকেই মনে করে ডাবল লেটার আছে বা দুটো লেটার আছে বলে আমাদের সেটা জোর দিয়ে বলতে হবে বা তাতে বেশি প্রেশার দিতে হবে, ফোর্স করে বলতে হবে। যেমন যেমন এখানে আছে SORRY, মিন্স দুটো সেম লেটার ইউজ করা হয়েছে, একটাই লেটারকে দুবার এখানে ইউজ করা হয়েছে। তো আমরা এটা সরি এইভাবে প্রোনাউন্স করব না, দুটো লেটারের একটাই সাউন্ড হবে, মিন্স এটা আমরা বলবো সরি। আবার WORRY, এটা ওয়ারি না, এটা হলো ওয়ারি, দুটো লেটারের একটাই সাউন্ড। আবার TROLLY, ট্রলি, নো, ইট ইজ ট্রলি। অনেকে আবার বলে HAPPY মিন্স হ্যাপি, আই এম সো হ্যাপি, নো, ইট উইল প্রোনাউন্স হ্যাপি। তো এরকম আরও অনেক ডাবল লেটার ওয়ার্ডস আছে যেটা কমনলি আমরা প্রায় আমাদের পড়ার মধ্যে পেয়ে থাকি। বাচ্চাদের পড়ানোর সময় আমাদের সেটা তাদেরকে ক্লিয়ার করে দিতে হবে যে ডাবল লেটার বা টু লেটার্স, টু সেম লেটার্স একসঙ্গে আছে মানে আমরা ওটাকে জোর দিয়ে বলবো না বা ওটাকে ডাবল প্রোনাউন্স করব না। এখানে আমি কিছু কমনলি ইউজ হওয়া ওয়ার্ডগুলো তোমাদের কাছে শেয়ার করছি, যেগুলো আমরা প্রায় প্রোনাউন্সিয়েশনে মিস্টেক করে থাকি। যেমন এটাকে আমরা বাট্টার, অনেকে বাট্টার বলে ফেলে, আবার অ্যাপল, সাডেনলি, হ্যাপি, গ্রাম্য, স্ট্যাম্য, আপিয়ার, এইভাবে ডাবল লেটারগুলোকে জোর দিয়ে বলা হয়, কিন্তু এর অ্যাকচুয়াল প্রোনাউন্সিয়েশন হলো বাটার, সিঙ্গল সাউন্ড, টু লেটার্স বাট সিঙ্গল সাউন্ড। বাটার, অ্যাপল, অ্যারো, cuddle, buzz, fuss, pass, sitting, suddenly, attend, little, lesson, not lesson, অনেকে lesson বলে, grammar, happy, appear, grass, cutter, happen. happen এটা তো খুবই কমন ইউজ করা হয় ওয়ার্ড আমাদের প্রোনাউন্সিয়েশনের মধ্যে। হ্যাপেন, হোয়াট হ্যাপেন, কিন্তু এটা হবে হ্যাপেন। হোয়াট হ্যাপেন টু ইউ, হ্যাপেন। ফিল, অপরচুনিটি, চ্যানেল, অপোজিট, স্ট্যামো, উইল। এইভাবে আমরা যেখানেই টু লেটার্স একসঙ্গে কোনো ওয়ার্ডের মধ্যে পাবো তো আমরা সেটাকে সিঙ্গল সাউন্ড করব। ইট উইল সাউন্ড অনলি ওয়ান্স, টু লেটার্স বাট সাউন্ড অনলি ওয়ান্স। একটারই আমরা প্রোনাউন্স করি, দুটোকেই আমরা বলি না। অপরচুনিটি বা চ্যানেল, অপোজিট, এইভাবে না, অপরচুনিটি, চ্যানেল, অপোজিট অ্যাজ ওয়ান লেটার। তো আজকের ভিডিওটা এতটাই। আশা করি আমার এই ছোটো ভিডিওটা তোমাদের হেল্পফুল লেগে থাকবে। হেল্পফুল লেগে থাকলে আমাকে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবে এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে খুব সাপোর্ট করবে। বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে যাতে আমার নিউ ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা সময় মতো পেতে থাকো। তাহলে বাই বাই, টেক কেয়ার।